খাওয়া পাগল বাঙালি। দর্শক আমরা দেখতে পাচ্ছি 24-25 সেকেন্ড, 26, 28, 32, 33। খাওয়া পাগল বাঙালি। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফুড ট্রাভেল টিভির পক্ষ থেকে খাওয়া পাগল বাঙালি অনুষ্ঠানে আজকে আপনাদের সাথে আছি আমি রাকিব রাজ। আমার সাথে রয়েছেন দুজন প্রতিযোগী। আজকের প্রতিযোগিতার বিষয় হয়েছে দই খাওয়ার প্রতিযোগিতা। এখানে যে কম সময়ে সবটুকু দই খেতে পারবে সে হবে আজকের এই খেলার বিজয়ী। আর যিনি বিজয়ী হবেন ওনার জন্য রয়েছে ফুড ট্রাভেল টিভির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আমাদের আজকের প্রতিযোগিতা হবে বিবাহিত এবং অবিবাহিত দুজন খেলোয়াড়ের মধ্যে। দর্শক চলুন আমাদের খেলোয়াড়দের সাথে একটু পরিচিতি হয় নেই। দর্শক আপনার নাম কি? মোহাম্মদ সজিব মোল্লা। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে রয়েছে সজীব মোল্লা। আপনি কি বিবাহিত না অবিবাহিত? অবিবাহিত। আমাদের এখানে সজীব মোল্লা রয়েছে অবিবাহিত। আপনি বিবাহ করার কি চিন্তা ভাবনা, প্ল্যানিং কি করছেন? কি বলবো ভাই, দুঃখের কথা, সরকার যে হারে লকডাউন দিতেছে এই হারে চলতে থাকলে তো বইটা হয়ে যাবে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের সজীব মোল্লা ভাই বলছে যে সরকার যে হারে লকডাউন দিচ্ছে পড়াশোনা শেষ হবে না, বিবাহ করবে কবে? গার্লফ্রেন্ড কি প্যারা দেয়? প্রচুর বেড়া দেয় ভাই। গার্লফ্রেন্ড নাকি খুব বেশি প্যারা দিচ্ছে। দর্শক তাহলে চলুন আমরা জেনে যাই। এখন চলে যাই আমাদের প্রতিপক্ষ যে খেলোয়াড় রয়েছেন ওনার সাথে পরিচিতি হয় নাই। ভাই আপনার নাম কি? মোহাম্মদ সুরুজ মিয়া। সুরজ মিয়া আমাদের সাথে রয়েছেন। সুরজ মিয়া আপনি কি বিবাহ করেছেন? জি। আমরা দেখতে পাচ্ছি দর্শক সুরজ মিয়া বিবাহ করেছেন, সে বিবাহ করেনি। আপনার বৈবাহিক অবস্থা কেমন এখন, কেমন মনে হচ্ছে বিবাহিত জীবন কেমন চলছে? আগের চেয়ে অনেক ভালো। অবিবাহিত জীবনই না। অবিবাহিত জীবন এটা জীবনই না। আমরা দর্শক দেখতে পাচ্ছি একজন নর্মালি আমরা যেটা জানি সেটা হচ্ছে বিবাহিত জীবন নাকি কষ্টে পার করে, কিন্তু আমাদের এখানে যিনি খেলোয়াড় রয়েছেন সুরজ মিয়া উনি বলছে যে বিবাহিত জীবন নাকি অনেক আনন্দময় জীবন। তাহলে আপনার ছেলে পেলে কয়জন? 2 ছেলে 3 মেয়ে। আলহামদুলিল্লাহ 2 ছেলে 3 মেয়ে। আমাদের সুরজ ভাই রয়েছে 2 ছেলে 3 মেয়ে। আপনি কাদের বেশি আদর করেন, ছেলে না মেয়ে? দুজনকে। দুজনকেই দর্শক আমরা দেখতে পাচ্ছি খুবই আদর করে। দর্শক চলুন আজকের আমাদের খেলার যে নিয়মটা একটু জেনে নিই। এখানে দই রাখা আছে, যে কম সময়ের মধ্যে দইটা খেতে পারবে, এখানে টাইম উঠবে, যে কম সময়ের মধ্যে দই খেতে পারবে সে হচ্ছে আজকের খেলার উইনার, বিজয়ী। ঠিক আছে, তাহলে আপনাদের এখান থেকে প্রথমে কে খাবেন? আমি। আমরা দেখতে পাচ্ছি দর্শক বিবাহিত যিনি রয়েছেন উনি আজকে প্রথমে দই খাবে। তাহলে খেলা শুরু করা যাক দর্শক। রেডি স্টেডি স্টার্ট। দর্শক আমরা দেখতে পাচ্ছি বিবাহিত দলের যিনি রয়েছেন উনি কিন্তু দর্শক খাওয়া পাগল। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের যিনি বিবাহিত খেলোয়াড় রয়েছেন উনি কিন্তু অতি দ্রুত দই খেয়ে যাচ্ছে। আজকে দই খাওয়া প্রতিযোগিতায় খুব কম সময়ে দর্শক আমরা দেখতে পাচ্ছি 53 সেকেন্ড, 54 সেকেন্ড, 56 সেকেন্ড, 57, 58, 59, 1 মিনিট। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের যিনি বিবাহিত দলে রয়েছেন উনি 1 মিনিট 5 সেকেন্ডের মধ্যে দই সম্পূর্ণ করেছে খেয়ে। তাহলে দর্শক চলুন আমাদের পরবর্তীতে যিনি রয়েছেন অবিবাহিত দলের মধ্যে উনি কতটুকু খেতে পারে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের বিবাহিত যিনি খেলোয়াড় রয়েছেন উনি 1 মিনিট 5 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ দই খেয়ে শেষ করেছেন। আমাদের তার প্রতিপক্ষ যিনি রয়েছেন অবিবাহিত সজীব মোল্লা, ওনাকে 1 মিনিট 5 সেকেন্ডের কম সময়ের মধ্যে সম্পূর্ণ দই খেয়ে শেষ করতে হবে। আপনি কি রেডি? আমি যখন স্টার্ট বলবো তখন রেডি স্টেডি স্টার্ট। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের অবিবাহিত দলের যিনি রয়েছেন 10 সেকেন্ড, খাওয়া পাগল বাঙালি। দর্শক আমরা দেখতে পাচ্ছি
24-25 সেকেন্ড, 26, 28, 32, 33, দর্শক আমরা দেখতে পাচ্ছি দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের অবিবাহিত যিনি রয়েছেন সজীব মোল্লা, উনি 49 সেকেন্ডের মধ্যেই আমাদের দই সম্পূর্ণকে শেষ করেছে, যেখানে সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই দই খাওয়া প্রতিযোগিতায় আমাদের অবিবাহিত দলের যিনি রয়েছেন সজীব মোল্লা, উনি প্রথম হয়েছে এবং উনি 49 সেকেন্ডে সম্পূর্ণ দই খেয়ে শেষ করেছে। দর্শক তাহলে চলুন এখন আমরা চলে যাই আমাদের অবিবাহিত খেলোয়াড় যিনি বিজয়ী হয়েছেন ওনার অনুভূতি কি। আপনি যে খেলায় অংশগ্রহণ করছেন আপনার অনুভূতি কি? অনেক ভালো লাগছে। দর্শক ওনার অনেক ভালো লাগছে। আপনার গার্লফ্রেন্ডের এই ভিডিওটা দেখলে আপনার কি মনে হয়? প্যারা দেবে মনে হয়? কিছুটা প্যারা দিবে। দর্শক ওনার একটা মনের আশা ছিল, যেহেতু পড়াশোনা শেষ হচ্ছে না, বিয়ে শাদী করতে পারতেছে না, গার্লফ্রেন্ড নাকি খুব প্যারা দিচ্ছে, তাহলে আমরা সবাই দোয়া করবো ওনার জন্য পড়াশোনাটা শেষ করে ওনার যে মনের আশা ইচ্ছে পূরণ করতে পারে। দর্শক আমাদের ফুড ট্রাভেলার টিভির পক্ষ থেকে আজকের এই দই খাওয়া প্রতিযোগিতায় যিনি বিজয়ী হয়েছেন ওনার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তাহলে চলুন দর্শক ওনাকে ওনার পুরস্কার দিয়ে দিই। দর্শক এখন আমরা চলে যাবো আজকের এই খেলা যিনি রানার্স আপ হয়েছেন ওনার অনুভূতি জানার জন্য। আপনি তো খেলায় অংশগ্রহণ করেছেন, আপনার অনুভূতি কি? ভালো লাগছে, কিন্তু জিততে পারলে আরো ভালো লাগতো। আপনি তো বিবাহ করেছেন, আপনার বিবাহিত জীবন তো ভালো চলছে, তো বিবাহ বাসায় গেলে যে আপনি যে হেরেছেন, বাসায় ওয়াইফ কিছু বলবে কিনা? বলবে তো, অবশ্যই বলবো, কারণ আমি অবিবাহিতের কাছে হারলাম, তো বলবোই। দর্শক জয়ী হননি, তার কারণটা কি হতে পারে? বগুড়ার দই সবসময় আমি খাইলে কি হবে, কিন্তু আজকের মতো এমন টক দই আমি খুব কম খেয়েছি। যদি দইটা ভালো হতো তাহলে আমি দেখতেন যে 20 থেকে 25 সেকেন্ডের ভিতর সবসময় খাইছি, আজকেও খেতে পারতাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি উনি বলছে আমি বগুড়ার মানুষ, বগুড়ার দই খেয়ে অভ্যস্ত, যার জন্য আজকের এই যে দইটা ওনার নাকি মন মতো হয়নি, যার জন্য উনি খেতে পারেনি, আর নাকি উনি 20 থেকে 25 সেকেন্ড সময়ের মধ্যে 1 কেজি দই খেতে পারে। তাহলে দর্শক চলুন আজকের এই খেলার যিনি প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনি যদি চান আমাদের খেলায় অংশগ্রহণ করতে তাহলে অবশ্যই অংশগ্রহণ করতে পারবেন। আপনার নাম এবং ফোন নাম্বার লিখে আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দেন, পরবর্তীতে আপনাকে আমাদের খেলায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন, আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।